তোমার নাম বলো প্রথমে। শ্যামল সাঁপই। শ্যামল সাঁপই। এই ছাগল ব্যবসা কতদিন ধরে হচ্ছে? ধরো 4 বছর ধরো। 4 বছর। আচ্ছা, কত রকমের এই ছাগল আছে এখানে? এখানে মোটামুটি অবস্থিত এখন 2 রকম ছাগল আছে। 2 রকম। আচ্ছা, কি কি জাতের একটু বলে? এই জাতের থেকে আমাদের এই যে মালগুলো, এই 2টো মাল কসবিটের মাল। এই 2টো কসবিটের মাল। ঠিক আছে। আর এই 2টো ওই কি হরিয়ানা না কি বলে। আচ্ছা, সেই মাল ও কসবিটে। আচ্ছা আচ্ছা, ও কসবিটে। আমরা তো ডাইরেক্ট হরিয়ানা মাল তো কিনে আনতে পারি না, ব্যবসা করতে পারি না। যার জন্য কসবিটে মাল এখান থেকে বিক্রি হচ্ছিল, সেইখান থেকে আমরা বিক্রি করে কিনে নিয়ে এসেছি। আচ্ছা, নিয়ে ব্যবসা করছিলাম। তো 4 বছরে মোটামুটি বেশ ভালোই বড় হয়েছে। ভালোই বড় হয়েছে। আর প্লাস আমার যে এটা ছিল, আগের যে চালানটা ছিল, আমাকে কিছু লোক শত্রুতাগিরি করে আচ্ছা এইখান থেকে পেয়ারা কেটে আর বিষ মেখিয়ে ওইখান দিয়ে ছুড়ে দিয়ে আমার মেরে দিয়েছে 11খানা ছাগল। 11টা ছাগল? 6খানা খাসি আর 5খানা গাভিন ছাগল। আর একটা ছাগল একটু বদমাইশ ছিল বলে তাকে ওই সাইডে বেঁধে রাখতাম, মানে সেই জামা কাপড় যা পাবে খেয়ে নেবে। আচ্ছা, সেটা আর এখানে আসতে পারেনি, খেতে পারেনি, খেতে পেয়েছে। গত এই জামাই ষষ্ঠীর 2 দিন আগে এইখানে বেঁধে রেখে আমি ভাত খেতে পারছি, মানে আর চুরি করতে পারে। ভাত খেতে বসেছি আর এখানে কোথায় লুকিয়েছিল। আচ্ছা, ঠিক আছে। এবারে তো ভাত খেতে বসেছি, আর সেই মোমেন্টে ছাগলে কীভাবে কী করে চুরি করে পালিয়েছে। ও চুরি করে নিয়ে চলে গেছে? জামাই ষষ্ঠীর 2 দিন আগে। এবারে খবর হয়ে গেছি, সঙ্গে সঙ্গে ছুটে আমরা চলে গিয়েছিলাম, বহু দূর অবধি চলে গিয়েছিলাম, সেই বাইপাস পোলবল অদূর অবধি চলে গিয়েছিলাম। তা ওইখানে যাদের চোর ডাকাত দিয়ে এইসব মাল চুরি করা, সাপ্লাই করার লোক আছে, ওখানে বড় শোরুম টোরুম সবই আছে। তা সেই শোরুমের কথা যায় বলতে পারবো না, কারণ কোথায় ঢুকিয়ে দিয়েছে, মাল লেগে আমাকে পাস করে দিল, পেলাম না। আবার ফের এই নতুন ফেরেই 32,000 টাকা দিয়ে ফেরে চালান কিনে এসছে। তো কীরকম দাম আছে ছোট অবস্থায়? কেমন দাম হয়? মোটামুটি এখন অবস্থিত ওই ছাগল আজকে বিক্রি করেছি, একটু পরে নিয়ে যাবে। আচ্ছা, ওটা আপনার 8,300 টাকা বেচেছি। 8,300 টাকা। আচ্ছা, ছাগল কি মানে কাস্টমার এসে নিয়ে যায়? মানে কারোর কাছে দিয়ে আসতে হয় না এরকম? না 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 না, ওই বলে দিলে সব আসে, এবারে দামের সঙ্গে যার পোষায় সে নিয়ে নেয়। এই ব্যবসার কিরকম আছে, মানে খাটতে পারলে মোটামুটি পয়সা খাটা যদি যায় তাহলে ভালো। গত যে আমি চালানটা করেছিলাম আমাকে ভালো, তো ব্যবসাটা খুব ভালো জমেছিল। ওই শত্রুগিরি করে আমাকে ওই বিষ খাইয়ে 11টা ছাগল মানে অনেক ক্ষতি। 6খানা খাসি তো আর বেশ বিশাল বড়, এর থেকে বড় বড় খাসি। আচ্ছা আচ্ছা, ওর থেকে বড় বড় খাসি সব, ঠিক আছে, মেরে দিল। আর এরকম তোমার ওই 5খানা ধাড়ি পেটে বাচ্চা সামেত মেরে দিল, ওটাও লস খুব। হ্যাঁ, বাচ্চা হতো তাদের। আর ওই একখানা ওই জামাই সে 2 দিন আগে চুরি করে নিয়ে গেল। তারপরে এই মালগুলো ফের আবার নতুন করে কিনলাম। এই ব্যবসা কি কি সমস্যা আছে? সমস্যা তো সবসময় মোটামুটি চুরি টুরি, এইটা একটা সমস্যা আছে। চুরি টুরি একটা সমস্যা। দ্বিতীয় কথা, অসুখ বিসুখে প্রচণ্ড টাকা খরচ, ওষুধপত্র অনেক লাগে। গত ওই যে বিষটা খাইয়েছিল, আমি মোটামুটি পার্সোনাল ডাক্তার দেখিয়ে, প্লাস এই যে ফুলতলা একটা হসপিটাল আছে, পশু পাখির হসপিটাল আছে, ওই হসপিটালে টোটো অটোতে করে এবলা ওবলা করে নিয়ে আমাকে 18,800 টাকা খরচা হয়েছে। বাহ, অনেক টাকা, মানে যাতায়াতে এমনি আর ওষুধেও প্রচুর। হ্যাঁ, একটা স্যালাইন 450-500 টাকা করে খরচ। হ্যাঁ, তা 2-3টে করে স্যালাইন দিয়ে ওরা
পারলো না, ওরা রাত্রিবেলায় বলে দিল যে দেখো এই যা বিষ খাইয়েছে আমাদের বাঁচাবার মতন ক্ষমতা নেই, কারণ তুমি অঢাল টাকা খরচা করেছো আর করছো, আর একে আর এ করো না, মানে আর ডাক্তার বলছে আর করো না। মানে এমনি পার্সোনাল ডাক্তার সকালে একজন বিকালে একজন, তাদের এলে 300 টাকা করে দিতে হয়। বাবা, সকালে 300 টাকা, বিকেলে 300 টাকা, ঠিক আছে। আর প্লাস ফের এখান থেকে টোটো ভাড়া করে সেই ফুলতলায় নিয়ে যানো, আপ ডাউন ভাড়া। এবার ওকে নিয়ে যা দেখানোর পরে বললো এদের যা বাঁচার মতন ওষুধ আমাদের হসপিটালে নেই, আমরা লিখে দিচ্ছি, কিনে আনো। ওরা ওই ওষুধটা কিনে দিতাম, ওরা ওই সব পোস্ট সব করে দিত, স্যালাইন ফ্যালাইন সব দিয়ে দিত, দিয়েও আমি বাঁচাতে পারলাম না। খুব ক্ষতি হয়ে গেল এটা। যাই হোক, আচ্ছা, তারপর ওই যে গতবারে সেই যে ঝড়টা হলো না, কি ঝড় বলে ওটা, একটা ঝড় হলো না, আয়লা হলো, তারপরে আয়লার পরে নামটা ভুলে এই তো কিছুদিন আগে যে ঝড়টা হলো, তখন আমার ওই একখানা ছাগল অ্যালবাস্টার ঝড়ে তুলে নিয়ে, সেই অ্যালবাস্টার মানে বাঁশ শুধু উড়ে নিয়ে গিয়ে একখানা ছাগলের গলায় পড়ে মারা গেল। মারা যাওয়ার পরে এখানে সব মেম্বাররা ভিডিও ক্যামেরা সব ফটো সব করলো, করে বললো তোমার এই ক্ষতিপূরণ আমরা দিয়ে দেবো, ঠিক আছে বলে সব কিছু করে নিয়ে গেল, ফটো সব তুলে। এসে আমার ঘর বাড়ি, তখন টিনের ঘর ছিল, এখন এই চালটা উড়ে গেছে, সেগুলো ছবি তুলে, সব ছবি টবি সব ভিডিও ক্যামেরা করে সব নিয়ে গেল। তারা বলে আর টাকা পয়সা আমাদের কিছু দিল না, কিছু টাকা পয়সা দিল না। এবারে বোর্ডে নাম দিয়েছে সব পয়সা, বলে তোর 20,000 টাকা পেয়েছিস। 20,000 টাকা পেয়েছি মানে বলে কেন, তোর তো ওখানে বোর্ডে টান মারা আছে ভিডিও, কি আমাকে টাকা দিয়েছে, কি আমাকে বলেছে, আমাকে নামটা বোর্ডে তুলে দিয়েছে। হ্যাঁ, টাকাটা তো পেয়েছে, মানে অন্য কেউ তুলে নিয়েছে, অন্য কেউ তুলে নিয়েছে। হ্যাঁ, আমি বললো বোর্ডের নাম দেওয়া আছে, আমি বললাম হ্যাঁ বোর্ডের নাম দেওয়া আছে। 3-4 জন আমাকে বললো, বলে তোর পঞ্চায়েত যা, সামনে বোর্ড মারা আছে তোর নাম, দক্ষিণ কল্যাণপুর শ্যামল সাপুই, ছাগলের ঝড়ে মারা গেছে, পুরো বোর্ড পরিষ্কার মারা আছে দেখা। টাকা পয়সা কিছু পেলাম না, এই আবার ফের নতুন করে আবার এইসব করছি। আমি একটা খুব বিরাট বড় অ্যাক্সিডেন্ট রুগী। আবার কি অ্যাক্সিডেন্ট কি হয়েছে? আমার তো কোনো কর্ম করতে পারি, এই জিনিস চলি। আচ্ছা আচ্ছা, আমি কোনো কাজকর্ম করতে পারি না। আচ্ছা, এই সমস্ত আমার সব পাত বসানো। ওরে বাবা, এইসব পাত ক্যালকাটা কোনো হসপিটাল নার্সিংহোম কোনো নেয়নি, আমাকে ফেরত দিয়ে দিয়েছিল। তাহলে মায়ের সেই মধ্যমগ্রাম নার্সিংহোম, মধ্যমগ্রাম নার্সিংহোমে 2 মাস 28 দিন থাকার পরে আচ্ছা এটা নিয়ে ঠিক হয়েছে। হ্যাঁ, জাহাজ ছিল ঢুলিহালা, মানে আমাকে ক্যাবে চেপে জাহাজ ছিল, সমস্ত সব শেষ হয়ে গিয়ে প্লাস বহুত টাকা দিনদার হয়ে গেছি, এখনও কিছু টাকা দিনদারও আছে। এই মোটামুটি এই ব্যবসা করে কিছুটা হচ্ছে নাকি? না, এখন তো ফের তো নতুন করে তুলেছি এখন। আচ্ছা আচ্ছা, এর জন্য কি মানে ঘরটার কি করতে হয়? এরকম ছোট ছোট ঘরে মোটামুটি এখন অবস্থিত পয়সার অভাবে এরকম অবস্থা পড়ে আছে। আচ্ছা আচ্ছা, না হলে একটু ভালো করে ঘরটর করা যায়। আচ্ছা, না হলে ঝড় বৃষ্টি কোনো সময় মানে ঠান্ডা কুয়াশা, এই ঠান্ডা তো লেগে অনেক রোগ শোক হয়ে যেতে পারে। হ্যাঁ, কিন্তু এখন তো নিরুপায় আমি। যে আমি কিছু করবো সে তো আর নেই। পশু পাখির শখ আছে, তাই তো? হ্যাঁ, সেই জন্যে শুধুমাত্র ছাগল নয়, দেখছি ওই মুরগিটাও তো। হ্যাঁ, ওই মুরগি আছে, ওর ভিতরে আছে। হ্যাঁ, ওর ভিতরে আছে, ওর ভিতরে এক্ষুনি ছেড়ে দিয়েছি, সেই কয়েকখানে ঢুকেছে। এই কয়েকখানে সে ঢুকে আছে, ছাড়া আছে, এই যে এই কয়েকখানে আছে এর মধ্যে। আচ্ছা আচ্ছা, এসব আছে। হ্যাঁ, বাহ, এইসব করা আছে মোটামুটি। এইভাবে এদের কি খাবার দাবার দিতে হয়? এখানে দেওয়া হয় মোটামুটি, এখন আমাদের চাষের পেয়ারা 2-4টে পাওয়া যায়, ওই দেওয়া হয়। একটু ঘাস দেওয়া হয়, খড় ভুসি, হ্যাঁ,
এইসব দেওয়া হয়। কি প্রতিদিন এই সকালে এরকম মাঠে বাটে বা ঘাস ফালানোর জন্য নিয়ে যেতে হয় নাকি ঘাস কেটে নিয়ে আসে? ঘাস কেটেও নিয়ে আসি। আচ্ছা, ঘাস কেটেও নিয়ে আসি। আর নিজেরাও গিয়ে খুঁটে খায় একটু? হ্যাঁ, মানে এখন তো বার করা যায় না, এখন শুকনো হয়েছে বলে ওই নিয়ে গেলাম। হ্যাঁ, একটুখানি ঘন্টাখানেক ঘুরপাক খেলে নিয়ে এলাম। আচ্ছা আচ্ছা। নাহলে তো এই জায়গা তাহলে হাত পা বসে যাবে, হাত পা বসে যাবে, যার জন্য একটু হাঁটাচলা করাই। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এই কন্ডিশন করা। বাহ। এইসব মেজলা করা হচ্ছে, সব খড় ভুচি দেওয়া হয়, পেড়ে দেওয়া হয়, ঘাস দেওয়া হয়। কতবার খাবার দিতে হয়? 3 বার দেওয়া হয়। 3 বেলা দিতে হয়। সকালে একবার দেওয়া হয়, দুপুরে একবার দেওয়া, বিকেলে ঘরের ভেতরে ফেতরে দেওয়ার জন্য সেটা হয়। মোটামুটি অবশ্যই এই ঘরটাই রেখে দেওয়া হয়। সবাই এই ঘরে থাকতে পারে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। অবশ্যই এই ঘরটা দেওয়া। আচ্ছা, এই ছাগল ব্যবসা করতে কি কোনো লাইসেন্স লাগে বা পঞ্চায়েত থেকে কিছু একটা ব্যাপার থাকে? পঞ্চায়েত ব্যবস্থা বলতে পঞ্চায়েতে ছাগল দেয়, সেসব আমাদের দেয় না। আর এখন তো পঞ্চায়েত সব তো 2 নম্বর, ওদের নিজস্ব স্বার্থক পরের মধ্যে যেসব লোকগুলো সেইগুলো দেবে, এছাড়া তো কাউকে ছড়িয়ে দেবে না। এমনি যারা অরিজিনাল পোষে তাদের দেবে না, আর যারা নিয়েই বিক্রি করে দেবে তাদেরই দেয়। কারণ দেখুন প্রায় প্রত্যেক এলাকায় তো দেখুন, আর সমস্ত জায়গায় তো কম বেশি করে ছাগল দিচ্ছে, তো আমাদের এলাকার করে আমি এখন মধ্যে খবর পাইনি। এবং পঞ্চায়েত সদস্যের কাছে নম্বর দেখা প্রত্যেকের কাছে বলা। আচ্ছা, ছাগল দেয়, মুরগি দেয়, আর সব আমার এখনো পর্যন্ত কিছু দেয়নি। বিভিন্ন রকম স্কিম আছে সরকার থেকে, কোন স্কিম আমাকে এখন দেয় না। হ্যাঁ, আমি বারবার বলেছি, দেখো আমাকে আমি ছাড়লাম, তো এই অকর্মার লোক হয়ে গেছে, এই গাছ বিচার ছাড়বো, আমাকে দেয়নি। এরকম এই বিষ খেয়ে মারা যাওয়ার পরে সব জানালাম। হ্যাঁ, কিন্তু আমি তো না আসামি ধরতে পারলে কাকে বলবো? হ্যাঁ, আসামি ধরলে তবে তো তার পানিশমেন্ট হবে, সেও তো ধরতে পারিনি। তো বলে ঠিক আছে, ছাগল টাগল এলে আমি তোমাকে দেবো। তা আজ পর্যন্ত কিছু হয় না, কোনো গল্প নেই। আর বাগান ব্যবসা করো। হাই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ সবসময় তো যে সমস্ত ট্র্যাডিশনাল বিজনেস নিয়ে কথাবার্তা বলছিলাম, আজকে একটু কৃষিভিত্তিক এগ্রিকালচারাল বেস বিজনেস আইডিয়া আপনাদের দেব। সেটা হচ্ছে গোট ফার্মিং। আমরা জেনে দেখেছেন যে ছাগল বিজনেস, এটা বাংলা ভাষায় ছাগল বিজনেস। যখন সেই ছাগলটা রবিবারের সকালে বা যে কোনো ছুটির দিনে কোনো মাংসের দোকানে চলে যায়, তখন সেটা মটন হয়ে যায়। তো মটনের চাহিদা প্রচুর। তা সেই মটন কিভাবে তৈরি হচ্ছে, কিভাবে এই বিজনেসটা হচ্ছে, সে ব্যাপারে আপনাদের সঙ্গে আলোচনা করব আজকে। তো নমস্কার, আমি দীপঙ্কর, পার্সোনাল কোচ, ফাউন্ডার অফ প্যারাডাইজ গ্রুপ। আপনি ছাগল বিজনেস করবেন কেন বা গোট ফার্মিং করবেন কেন? মূলত কয়েকটি কারণের জন্য আপনি এই ছাগল বিজনেস করতে পারেন। প্রথমত হচ্ছে দুধের জন্যে, এবং দ্বিতীয়ত মাংসের জন্যে। তো আরও কিছু কারণ আমি আপনাদেরকে বলতে পারি যে এই কারণের জন্য আপনি একটা গোট ফার্মিং বা এই বিজনেসে বা শুধুমাত্র ছাগল পালনও করতে পারেন আপনি। যেমন আপনি এটাকে বলছে গরিবের গাই বা গরিবের গরু। গরিবের গরু কেন? এটা কথার অর্থ কি? এটা অর্থ হচ্ছে যে গরিব মানুষ, মানে কম পয়সা রোজগার করে এরকম মানুষজন যারা বড় বড় গরু কিনতে পারে না, তাদের দাম অনেকটা বেশি, সেক্ষেত্রে আপনি একটা ছাগল পুষতে পারেন। সেটা গরিবের গাই বলতে এই কারণে যে গায়ের কাছ থেকে, অর্থাৎ গরু থেকে আপনি যেমন দুধ পান, ছাগলের কাছ থেকেও আপনি দুধ পান। অর্থাৎ যে গরু পুষতে পারছে না, গরুর দুধ প্রয়োজনের জন্য, গরুর দুধ ব্যবহারের জন্য, খাওয়ার জন্য, তারা ছাগল পুষতে পারেন। সরি। আরেকটা যেটা বলছি যে মোবাইল মা। আরে মোবাইল মা আবার কি? মোবাইল মানে চলাফেরা করতে পারে এরকম মা। অর্থাৎ বাচ্চাদের জন্যে মা তো দুধ দেয়, সেরকম এটা হচ্ছে চলাফেরা করা এরকম মা।
যে আমাদের বাচ্চাদের দুধ পান করাতে পারে, সেই সবসময় যে বাচ্চাদের দুধ যে মানুষের বাচ্চারা দুধ মানুষের দুধ সবসময় যখন পাবেন না, তখন কিন্তু সেক্ষেত্রে ছাগলের দুধও পান করতে পারে। এরপর হচ্ছে ধাইমা। ধাইমা কেন বলছে? যে ধাইমা এই কারণে বলছে যে সেই যে প্রতিপালন করে, অর্থাৎ যে মা জন্ম দেয় সে একজন মা, আরেকটা হচ্ছে ধাত্রী মা যে প্রতিপালন করে বাড়িয়ে দেয়। তেমনি একটা বাচ্চা থাকলে তাকে দুধ খাইয়ে প্রতিপালন করে বড় করে, এই জন্য তাকে ধাত্রীমাও বলছে। তাহলে ছাগল পোষার কত রকম ব্যাপার দেখুন। প্রথমে তাকে গরিবের গরু বা গরিবের গাই বলছে, তাকে মোবাইল মা বলছে, তাকে ধাইমা বলছে, এছাড়া বলছে মোবাইল এটিএম। মোবাইল এটিএম কেন? এটিএম তো কোনো জায়গায় বসানো থাকে বিভিন্ন, এটা মোবাইল এটিএম, অর্থাৎ আপনি যে কোনো সময় এই ছাগলটা বিক্রি করে দিয়ে আপনি পয়সা আর্ন করতে পারবেন, পয়সা ইনকাম করতে পারবেন, সেটাকে বলছে সেই জন্য মোবাইল ইনকাম, মোবাইল এটিএম। এরপর হচ্ছে ডেঙ্গু রিলিফ ডক্টর, বিভিন্ন নাম দেখুন, ডেঙ্গু রিলিফ ডক্টর, অর্থাৎ বিভিন্ন সময়ে ডেঙ্গু রোগটা যখন বাসা বেঁধে যায়, যখন যে রক্তের যে প্লেটটা কমে যায়, সেই সময় এই যদি ছাগলের দুধ, অর্থাৎ ছাগলের দুধ যদি পান করানো যায়, তাহলে সেই প্লেটলেটটা আবার ওপরের দিকে উঠতে থাকে। এটা একটা গুণ, অর্থাৎ ডাক্তারের কাজটাও করে দিচ্ছে। এরপরে হচ্ছে মোবাইল মিট সাপ্লায়ার। আপনি হয়তো ছাগলটা নিয়ে যাচ্ছেন, তখন কারোর প্রয়োজন পড়লো, যে মাংসের প্রয়োজন পড়লো, তখন তাকে আপনি সেটা দিয়ে দিতে পারেন। যে কারোর মাংসের প্রয়োজন হতো কোনো অকেশন বা অনুষ্ঠানে, তখন কিন্তু আপনি এই মোবাইল মিট সাপ্লায়ার হিসাবে তাকে ব্যবহার করতে পারেন। অর্থাৎ কোনো জায়গায় দোকান বন্ধ আছে, কিন্তু মাংসের চাহিদা আছে, দিতেই হবে এই মুহূর্তে, সেক্ষেত্রে কিন্তু এই ছাগল আপনি বিক্রি করে তাকে মিটে পরিণত করতে, মাংসেতে পরিণত করতে পারেন। ভবিষ্যতের একটা জন্তু বা অ্যানিমাল। ভবিষ্যতের জন্তু কেন বলছে? যে আপনি বিড়াল পুষতে পারেন, আপনি কুকুর পুষতে পারেন, আপনি পাখি পুষতে পারেন, আপনি ছাগল কেন পুষবেন না? অন্যান্য যে সমস্ত যাদের কথা বললাম, আপনি ছাগল বিড়াল পুষলে তাকে সেখান থেকে কোনো আয় দেবে না, কুকুর পুষলে সেখান থেকে আয় হবে না, পাখি পুষলেও সেখান থেকে কোনো আয় হবে না। হবে হয়তো বিক্রি করলে, পাখির বাচ্চা বিক্রি করলে হয়তো হতে পারে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু অনেকটা লাভজনক নয়। কিন্তু আপনি যদি একটা ছাগল পোষেন, সেখান থেকে কিন্তু আপনার লাভজনক, মানে ভবিষ্যতের কাজের জন্য কিন্তু আপনার এটা এই ছাগল পুষতে পারেন বা গোট ফার্মিং করতে পারেন। এবার আসা যাক কী কী কারণে আপনি ছাগল পুষবেন না। ছাগল পোষার ক্ষেত্রে বিভিন্ন রকম ক্ষতির সম্ভাবনা থাকে, সেই জন্য আপনার মনে হতে পারে যে এই বিজনেসে আসবো না, এটা একটা লসে রান করে। প্রথমত যে জন্য ছাগল পুষবেন না, সেটা হচ্ছে মারা যায় বেশি, বিভিন্ন কারণে মারা যেতে পারে ছাগল। কারণ কি? ছাগল মরে যাওয়ার কারণ হচ্ছে যে ডিজিজ বা রোগ হওয়ার কারণে ছাগল মারা যেতে পারে। এরপরে হচ্ছে যে কোনো অ্যাক্সিডেন্টের কারণে মারা যেতে পারে। কোনো বন্য পশু, শিয়াল বা কুকুর তাদেরকে মেরে দিতে পারে, বাচ্চা অবস্থায় তাদের মেরে দিতে পারে, তাহলে আপনার কিন্তু এটা ছাগল মারা গেলে আপনার কিন্তু লস হতে পারে। এছাড়া কেউ পয়জন দিলে, বিষ প্রয়োগ করলে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ছাগলটা মারা যেতে পারে। এই সব কারণগুলো আপনার সামনে আছে, সেগুলো কিন্তু আপনি এগুলো করতে পারেন, যে অ্যাভয়েড করতে পারেন খুব সহজেই। এরপরে আর কি কারণে আপনি ছাগল নেবেন না? ওয়েট লস, অর্থাৎ কম ওজন। অর্থাৎ আপনি ছাগল কিনেছেন, ছাগলটা বেশ শক্তিশালী, স্বাস্থ্যসম্মত হলে, বেশি ওজনে হলে, তারপরে আপনি বিক্রি করে লাভবান হবেন। মোটামুটি ছাগলের দাম আপনি পেতে পারেন যে 5 থেকে 6 হাজার থেকে শুরু করে, 5-6 হাজার টাকা থেকে শুরু করে 45-50 হাজার টাকা, বিভিন্ন নেসেল অনুযায়ী, অর্থাৎ ছাগলের প্রকারভেদ অনুযায়ী আপনি এই ছাগল বিক্রি করতে পারেন। সেক্ষেত্রে আপনার যদি একটা ছাগলের ওজন কম হয়ে যায়, অর্থাৎ আপনার ছাগলের ওজন যখন কম হয়ে যায়, তখন আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন না।
সেই জন্যে আপনার যেটা প্রয়োজন হচ্ছে যে কেন ওয়েট লস হয়ে যাচ্ছে, ওয়েট লস হওয়ার বিভিন্ন কারণ থেকে থাকে। যেমন হচ্ছে যে কোয়ালিটি ফুড আপনি দিচ্ছেন না, যেক্ষেত্রে খারাপ খাবার খেয়ে তার শরীর খারাপ হচ্ছে, পেট খারাপ হচ্ছে, তার পাতলা পায়খানা হচ্ছে, সেক্ষেত্রে তার শরীর খারাপের জন্যে সে ওজন কমে যেতে পারে। এছাড়া তার দেখবেন কৃমি, বিভিন্ন রকম কৃমি হয়ে থাকে। সে কৃমি যদি হয় আপনি খাইয়েই যাচ্ছেন কিন্তু তার শরীরের গঠন হচ্ছে না, তাহলে ডিওয়ার্মিং করতে হয়, বিভিন্ন সময় তাকে ওষুধপত্র দিতে হবে, কৃমির ওষুধ দিতে হবে। এবং কৃমির ওষুধটা দেওয়ার একটা নির্দিষ্ট টাইম আছে, সবাইকে আপনি দিতে পারেন, কিন্তু যারা প্রসূতি মা হিসেবে যারা যে সমস্ত ছাগলগুলো আছে তাদেরকে আপনি এইটা সেই সময় দেবেন না, যখন প্রসূতি অবস্থা থাকবে তখন তাদেরকে এই কৃমির ওষুধ দেবেন না। এরপর হচ্ছে নাসেল লস মানে বিভিন্ন প্রকারের ছাগল আছে, নাসেল অনুযায়ী ছাগলের প্রকারভেদ হয়। এবার আপনি মনে করুন যে ছাগলটা কিনলেন সেই ছাগলের প্রকারভেদ সেটা যদি ভালো প্রজাতির হয় তাহলে আমরা কিন্তু লাভ হবে, কিন্তু আপনি এমন প্রজাতির কিনলেন সেটা কিন্তু আপনার দাম পাচ্ছেন না, অর্থাৎ আপনার 5-6 হাজার টাকায় দিচ্ছে। আবার এমন প্রজাতির ছাগল আপনি কিনেছেন সেটা অনেক বড় হচ্ছে, অনেক ওজন হচ্ছে, সেক্ষেত্রে আপনি 45-50 হাজার টাকায় আপনি বিক্রি করতে পারেন। তাহলে আপনি নেসেলটা দেখতে হবে যে কোন প্রকারের ছাগল আপনি কিনছেন। এরপর হচ্ছে পারচেজ টাইম, আপনার টাইম এটা আপনার লস হতে পারে। কেমন হতে পারে যে আপনি যাদের কাছ থেকে ছাগল কিনলেন সেই ছাগলটা ব্যবসায়ীরা আপনাকে এমনভাবে ভুল বুঝিয়ে, এমনভাবে তারা অনেক বেশি খাইয়ে টাইয়ে মোটাসোটা করে এমন ওজন বাড়িয়ে দিল যে আপনার মনে হল যে বেশ ভালো শক্তিশালী ভালো ছাগল পেয়েছেন, কিন্তু আলটিমেটলি সেই ছাগলটা হয়তো রোগগ্রস্ত, সে ছাগলটা টিকাকরণ হয়নি। এরকম আপনি যখন ছাগল কিনবেন একটা রেজিস্টার্ড ফার্ম থেকে কিনবেন, সেখানে তার টিকাকরণ হয়েছে কিনা সেটা আপনি দেখে নেবেন। এবং কী বলে যখন পারচেস করবেন তখন কিন্তু আলতু ফালতু বাজে ফার্ম থেকে সেখান থেকে আপনি ছাগল কিনবেন না। এবং বিভিন্ন নাসেল যেটা আপনার এলাকায় আপনার ক্লাইমেটের পরিবেশের সঙ্গে সামঞ্জস্য সেই রকম ছাগল দেখে আপনি কিনবেন। যে ছাগলটা আপনার পরিবেশের সঙ্গে মানুষই নয় সেখানে আপনি কিনে নিলেন, কিন্তু পরবর্তী সময়ে কিন্তু সে মারা যেতে পারে, রোগগ্রস্ত হতে পারে। এরপর হচ্ছে ছাগল পুষতে গেলে মেডিসিনের প্রয়োজন আছে, অর্থাৎ এইসব ছাগলের ক্ষেত্রে অনেক সময় ভ্যাকসিনের দিতে হয়, অনেক সময় ভ্যাকসিন দিতেই হয়। এবং তার সঙ্গে সঙ্গে মেডিসিন ডাক্তারের কাছ থেকে যারা প্রেসক্রিপশান করবে, এরকম যারা প্রকৃত মানে পশুদের ডাক্তার তাদের কাছ থেকে আপনাকে ওষুধপত্র নিতে হবে, কোনো কোয়াক ডাক্তারের কাছ থেকে ওষুধপত্র নিলে হবে না। এবার ভ্যাকসিন নির্দিষ্ট সময় অনুযায়ী ভ্যাকসিন করতে হবে। ভ্যাকসিন যদি আপনি করতে পারেন ভালো, এবং যদি না করতে পারেন অন্যের কাছ থেকে শিখে নেবেন, যারা ডাক্তারবাবু আছেন তাদের কাছ থেকে শিখে নিয়ে আপনি ভ্যাকসিন করতে পারেন। এছাড়া হচ্ছে যে ভ্যাকসিনটা আপনি কিনে আনলেন সেই ভ্যাকসিনটা ঠান্ডা অবস্থায় থাকতে হবে। কোনো ওষুধ দোকান থেকে আপনি কিনে আনলেন এবং বাইরে আনতে আনতে যদি গরম হয়ে যায়, সেই ভ্যাকসিন প্রয়োগ করলে সেখানে কিন্তু শরীর খারাপ এবং এমনকি মারাও যেতে পারে। এছাড়া ভ্যাকসিন আপনি কিছুটা বড় ফাইল হয়তো কিছুটা ইনজেক্ট করলেন, তারপরে বাদবাকি রেখে দিলেন, সেটা কিন্তু আপনার খারাপ হয়ে যাবে। তার পরবর্তীকালে সেই ভ্যাকসিন যদি ব্যবহার করা হয় তাতে কিন্তু রোগ হতে পারে এবং সেখান থেকে মারাও যেতে পারে। সুতরাং এই ব্যাপারগুলো আপনাকে জানতে হবে যে ভ্যাকসিন কীভাবে করবেন, ভ্যাকসিন কীভাবে রাখবেন, ঠান্ডা অবস্থায় রাখতে হবে, ফ্রিজে রাখতে হবে, ছোট ছোট ফাইল কিনুন, সেখানে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এরপরে যেটা হচ্ছে যে আপনি টিকা যখন দেবেন, ভ্যাকসিন করবেন যখন, তখন কিন্তু একটা ছাগলকে দিলেন হয়তো, আবার সেই ছাগলটা ঘুরে এসে আবার আপনার পিছনের লাইনে দাঁড়িয়ে গেল, আবার তাকে আবার ডবল ভ্যাকসিন করলেন, তাহলে কিন্তু তার সুস্থতা। হাই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ সবসময় তো যে সমস্ত ট্র্যাডিশনাল বিজনেস নিয়েই কথাবার্তা বলছিলাম, আজকে একটু কৃষিভিত্তিক এগ্রিকালচারাল বেস বিজনেস আইডিয়া আপনাদের দেব। সেটা হচ্ছে গোট ফার্মিং। আমরা দেখেছেন যে ছাগল বিজনেস, এটা বাংলা ভাষায় ছাগল বিজনেস। যখন সেই ছাগলটা রবিবারের সকালে বা যে কোনো ছুটির দিনে কোনো মাংসের দোকানে চলে যায়, তখন সেটা মটন হয়ে যায়। তো মটনের চাহিদা প্রচুর,
তা সেই মটন কিভাবে তৈরি হচ্ছে, কিভাবে এই বিজনেসটা হচ্ছে, সে ব্যাপারে আপনাদের সঙ্গে আলোচনা করব আজকে। তো নমস্কার, আমি দীপঙ্কর, পার্সোনাল কোচ, ফাউন্ডার অফ প্যারাডাইজ গ্রুপ। আপনি ছাগল বিজনেস করবেন কেন বা গোট ফার্মিং করবেন কেন? মূলত কয়েকটি কারণের জন্য আপনি এই ছাগল বিজনেস করতে পারেন। প্রথমত হচ্ছে দুধের জন্যে এবং দ্বিতীয়ত মাংসের জন্যে। তো আরও কিছু কারণ আমি আপনাদেরকে বলতে পারি যে এই কারণের জন্য আপনি একটা গোট ফার্মিং বা এই বিজনেসে বা শুধুমাত্র ছাগল পালনও করতে পারেন। আপনি যেমন আপনি এটাকে বলছে গরিবের গাই বা গরিবের গরু। গরিবের গরু কেন? এটা কথার অর্থ কি? এটা অর্থ হচ্ছে যে গরিব মানুষ, মানে কম পয়সা রোজগার করে এরকম মানুষজন যারা বড় বড় গরু কিনতে পারে না, তাদের দাম অনেকটা বেশি, সেক্ষেত্রে আপনি একটা ছাগল পুষতে পারেন। সেটা গরিবের গাই বলতে এই কারণে যে গায়ের কাছ থেকে অর্থাৎ গরু থেকে আপনি যেমন দুধ পান, ছাগলের কাছ থেকেও আপনি দুধ পান। অর্থাৎ যে গরু পুষতে পারছে না, গরুর দুধ প্রয়োজনের জন্য, গরুর দুধ ব্যবহারের জন্য, খাওয়ার জন্যে, তারা ছাগল পুষতে পারেন। সরি, আরেকটা যেটা বলছি যে মোবাইল মা। আরে মোবাইল মা আবার কি? মোবাইল মানে চলাফেরা করতে পারে এরকম মা। অর্থাৎ বাচ্চাদের জন্যে মা তো দুধ দেয়, সেরকম এটা হচ্ছে চলাফেরা করা এরকম মা, যে আমাদের বাচ্চাদের দুধ পান করাতে পারে। সেই সবসময় যে বাচ্চাদের দুধ, যে মানুষের বাচ্চারা মানুষের দুধ সবসময় যখন পাবেন না, তখন কিন্তু সেক্ষেত্রে ছাগলের দুধও পান করতে পারে। এরপর হচ্ছে ধাইমা। ধাইমা কেন বলছে? যে ধাইমা এই কারণে বলছে যে সেই যে প্রতিপালন করে, অর্থাৎ যে মা জন্ম দেয় সে একজন মা, আরেকটা হচ্ছে ধাত্রী মা, যে প্রতিপালন করে বাড়িয়ে দেয়। তেমনি একটা বাচ্চা থাকলে তাকে দুধ খাইয়ে প্রতিপালন করে বড় করে, এই জন্য তাকে ধাত্রীমাও বলছে। তাহলে ছাগল পোষার কত রকম ব্যাপারে দেখুন। প্রথমে তাকে গরিবের গরু বা গরিবের গাই বলছে, তাকে মোবাইল মা বলছে, তাকে ধাইমা বলছে, এছাড়া বলছে মোবাইল এটিএম। মোবাইল এটিএম কেন? এটিএম তো কোনো জায়গায় বসানো থাকে বিভিন্ন, এটা মোবাইল এটিএম। অর্থাৎ আপনি যে কোনো সময় এই ছাগলটা বিক্রি করে দিয়ে আপনি পয়সা আর্ন করতে পারবেন, পয়সা ইনকাম করতে পারবেন, সেটাকে বলছে সেই জন্য মোবাইল ইনকাম, মোবাইল এটিএম। এরপর হচ্ছে ডেঙ্গু রিলিফ ডক্টর, বিভিন্ন নাম দেখুন, ডেঙ্গু রিলিফ ডক্টর। আচ্ছা, বিভিন্ন সময়ে ডেঙ্গু রোগটা যখন বাসা বেঁধে যায়, যখন যে রক্তের যে প্লেটটা কমে যায়, সেই সময় এই যদি ছাগলের দুধ, অর্থাৎ ছাগলের দুধ যদি পান করানো যায়, তাহলে সেই প্লেটলেটটা আবার ওপরের দিকে উঠতে থাকে। এটা একটা গুণ, অর্থাৎ ডাক্তারের কাজটাও করে দিচ্ছে। এরপরে হচ্ছে মোবাইল মিট সাপ্লায়ার। আপনি হয়তো ছাগলটা নিয়ে যাচ্ছেন, তখন কারোর প্রয়োজন পড়লো, যে মাংসের প্রয়োজন পড়লো, তখন তাকে আপনি সেটা দিয়ে দিতে পারেন। যে কারোর মাংসের প্রয়োজন হতো কোনো অকেশন বা অনুষ্ঠানে, তখন কিন্তু আপনি এই মোবাইল মিট সাপ্লায়ার হিসাবে তাকে ব্যবহার করতে পারেন। অর্থাৎ কোনো জায়গায় দোকান বন্ধ আছে, কিন্তু মাংসের চাহিদা আছে, দিতেই হবে এই মুহূর্তে, সেক্ষেত্রে কিন্তু এই ছাগল আপনি বিক্রি করে তাকে মিটে পরিণত করতে, মাংসতে পরিণত করতে পারেন। ভবিষ্যতের একটা জন্তু বা অ্যানিমাল। ভবিষ্যতের জন্তু কেন বলছে? যে আপনি বিড়াল পুষতে পারেন, আপনি কুকুর পুষতে পারেন, আপনি পাখি পুষতে পারেন, আপনি ছাগল কেন পুষবেন না? অন্যান্য যে সমস্ত যাদের কথা বললাম, আপনি ছাগল বিড়াল পুষলে তাকে সেখান থেকে কোনো আয় দেবে না, কুকুর পুষলে সেখান থেকে আয় হবে না, পাখি পুষলেও সেখান থেকে কোনো আয় হবে না। হবে হয়তো বিক্রি করলে, পাখির বাচ্চা বিক্রি করলে হয়তো হতে পারে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু অনেকটা লাভজনক নয়। কিন্তু আপনি যদি একটা ছাগল পোষেন,
সেখান থেকে কিন্তু আপনার লাভজনক, মানে ভবিষ্যতের কাজের জন্য কিন্তু আপনার এটা এই ছাগল পুষতে পারেন বা গোট ফার্মিং করতে পারেন। এবার আসা যাক কী কী কারণে আপনি ছাগল পুষবেন না। ছাগল পোষার ক্ষেত্রে বিভিন্ন রকম ক্ষতির সম্ভাবনা থাকে, সেই জন্য আপনার মনে হতে পারে যে এই বিজনেসে আসবো না, এটা একটা লসে রান করে। প্রথমত যে জন্য ছাগল পুষবেন না সেটা হচ্ছে মারা যায় বেশি, বিভিন্ন কারণে মারা যেতে পারে ছাগল। কারণ কি? ছাগল মরে যাওয়ার কারণ হচ্ছে যে ডিজিজ বা রোগ হওয়ার কারণে ছাগল মারা যেতে পারে। এরপরে হচ্ছে যে কোনো অ্যাক্সিডেন্টের কারণে মারা যেতে পারে। কোনো বন্য পশু, শিয়াল বা কুকুর তাদেরকে মেরে দিতে পারে, বাচ্চা অবস্থায় তাদের মেরে দিতে পারে, তাহলে আপনার কিন্তু এটা ছাগল মারা গেলে আপনার কিন্তু লস হতে পারে। এছাড়া কেউ পয়জন দিলে, বিষ প্রয়োগ করলে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ছাগল মারা যেতে পারে। এই সব কারণগুলো আপনার সামনে আছে, সেগুলো কিন্তু আপনি এগুলো করতে পারেন, যে অ্যাভয়েড করতে পারেন খুব সহজেই। এরপরে আর কি কারণে আপনি ছাগল নেবেন না? ওয়েট লস, অর্থাৎ কম ওজন। অর্থাৎ আপনি ছাগল কিনেছেন, ছাগলটা বেশ শক্তিশালী, স্বাস্থ্যসম্মত হলে, বেশি ওজনে হলে তারপরে আপনি বিক্রি করে লাভবান হবেন। মোটামুটি ছাগলের দাম আপনি পেতে পারেন যে 5 থেকে 6 হাজার থেকে শুরু করে 5-6 হাজার টাকা থেকে শুরু করে 45-50 হাজার টাকা, বিভিন্ন নেসেল অনুযায়ী অর্থাৎ ছাগলের প্রকারভেদ অনুযায়ী আপনি এই ছাগল বিক্রি করতে পারেন। সেক্ষেত্রে আপনার যদি একটা ছাগলের ওজন কম হয়ে যায়, অর্থাৎ আপনার ছাগলের ওজন যখন কম হয়ে যায় তখন আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন না। সেই জন্যে আপনার যেটা প্রয়োজন হচ্ছে যে কেন ওয়েট লস হয়ে যাচ্ছে। ওয়েট লস হওয়ার বিভিন্ন কারণ থেকে থাকে, যেমন হচ্ছে যে কোয়ালিটি ফুড আপনি দিচ্ছেন না, যেক্ষেত্রে খারাপ খাবার খেয়ে তার শরীর খারাপ হচ্ছে, পেট খারাপ হচ্ছে, তার পাতলা পায়খানা হচ্ছে, সেক্ষেত্রে তার শরীর খারাপের জন্যে সে ওজন কমে যেতে পারে। এছাড়া তার দেখবেন বিভিন্ন রকম কৃমি হয়ে থাকে, সে কৃমি যদি হয় আপনি খাইয়েই যাচ্ছেন কিন্তু তার শরীরের গঠন হচ্ছে না, তাহলে ডিওয়ার্মিং করতে হয়, বিভিন্ন সময় তাকে ওষুধপত্র দিতে হবে, কৃমির ওষুধ দিতে হবে। এবং কৃমির ওষুধটা দেওয়ার একটা নির্দিষ্ট টাইম আছে, সবাইকে আপনি দিতে পারেন, কিন্তু যারা প্রসূতি মা হিসাবে যারা যে সমস্ত ছাগলগুলো আছে তাদেরকে আপনি এইটা সেই সময় দেবেন না, যখন প্রসূতি অবস্থা থাকবে তখন তাদেরকে এই কৃমির ওষুধ দেবেন না। এরপর হচ্ছে নাসেল লস মানে বিভিন্ন প্রকারের ছাগল আছে, নাসেল অনুযায়ী ছাগলের প্রকারভেদ হয়। এবার আপনি মনে করুন যে ছাগলটা কিনলেন সেই ছাগলের প্রকারভেদ সেটা যদি ভালো প্রজাতির হয় তাহলে আমরা কিন্তু লাভ হবে, কিন্তু আপনি এমন প্রজাতির কিনলেন সেটা কিন্তু আপনার দাম পাচ্ছেন না, অর্থাৎ আপনার 5-6 হাজার টাকায় দিচ্ছে। আবার এমন প্রজাতির ছাগল আপনি কিনেছেন সেটা অনেক বড় হচ্ছে, অনেক ওজন হচ্ছে, সেক্ষেত্রে আপনি 45-50 হাজার টাকায় আপনি বিক্রি করতে পারেন। তাহলে আপনি নেসেলটা দেখতে হবে যে কোন প্রকারের ছাগল আপনি কিনছেন। এরপর হচ্ছে পারচেজ টাইম, আপনার টাইম এটা আপনার লস হতে পারে। কেমন হতে পারে? যে আপনি যাদের কাছ থেকে ছাগল কিনলেন সেই ছাগলটা ব্যবসায়ীরা আপনাকে এমনভাবে ভুল বুঝিয়ে, এমনভাবে তারা অনেক বেশি খাইয়ে টাইয়ে মোটাসোটা করে এমন ওজন বাড়িয়ে দিল যে আপনার মনে হল যে বেশ ভালো শক্তিশালী ভালো ছাগল পেয়েছেন, কিন্তু আলটিমেটলি সেই ছাগলটা হয়তো রোগগ্রস্ত, সে ছাগলটা টিকাকরণ হয়নি। এরকম আপনি যখন ছাগল কিনবেন একটা রেজিস্টার্ড ফার্ম থেকে কিনবেন, সেখানে তার টিকাকরণ হয়েছে কিনা সেটা আপনি দেখে নেবেন। এবং কী বলে, যখন পারচেস করবেন তখন কিন্তু আলতু ফালতু বাজে ফার্ম থেকে সেখান থেকে আপনি ছাগল কিনবেন না। এবং বিভিন্ন নাসেল যেটা আপনার এলাকায় আপনার ক্লাইমেটের পরিবেশের সঙ্গে সামঞ্জস্য সেই রকম ছাগল দেখে আপনি কিনবেন। যে ছাগলটা আপনার পরিবেশের সঙ্গে মানুষই নয় সেখানে আপনি কিনে নিলেন, কিন্তু পরবর্তী সময়ে কিন্তু সে মারা যেতে পারে, রোগগ্রস্ত হতে পারে। এরপর হচ্ছে ছাগল পুষতে গেলে মেডিসিনের প্রয়োজন আছে, অর্থাৎ এইসব ছাগলের ক্ষেত্রে অনেক সময় ভ্যাকসিনের দিতে হয়, অনেক সময় ভ্যাকসিন দিতেই হয়। এবং তার সঙ্গে সঙ্গে মেডিসিন ডাক্তারের কাছ থেকে যারা প্রেসক্রিপশান করবে, এরকম যারা প্রকৃত মানে পশুদের ডাক্তার, তাদের কাছ থেকে আপনাকে ওষুধপত্র নিতে হবে, কোনো কোয়াক ডাক্তারের কাছ থেকে ওষুধপত্র নিলে হবে না। এবার ভ্যাকসিন নির্দিষ্ট সময় অনুযায়ী ভ্যাকসিন করতে হবে।
ভ্যাকসিন যদি আপনি করতে পারেন ভালো, এবং যদি না করতে পারেন অন্যের কাছ থেকে শিখে নেবেন, যারা ডাক্তারবাবু আছেন তার কাছ থেকে শিখে নিয়ে আপনি ভ্যাকসিন করতে পারেন। এছাড়া হচ্ছে যে ভ্যাকসিন, যে ভ্যাকসিনটা আপনি কিনে আনলেন, সেই ভ্যাকসিনটা ঠান্ডা অবস্থায় থাকতে হবে। কোনো ওষুধ দোকান থেকে আপনি কিনে আনলেন এবং বাইরে আনতে আনতে যদি গরম হয়ে যায়, সেই ভ্যাকসিন প্রয়োগ করলে সেখানে কিন্তু শরীর খারাপ এবং এমনকি মারাও যেতে পারে। এছাড়া ভ্যাকসিন আপনি কিছুটা বড় ফাইল হয়তো কিছুটা ইনজেক্ট করলেন, তারপরে বাদবাকি রেখে দিলেন, সেটা কিন্তু আপনার খারাপ হয়ে যাবে। তার পরবর্তীকালে সেই ভ্যাকসিন যদি ব্যবহার করা হয়, তাতে কিন্তু রোগ হতে পারে এবং সেখান থেকে মারাও যেতে পারে। সুতরাং এই ব্যাপারগুলো আপনাকে জানতে হবে যে ভ্যাকসিন কীভাবে করবেন, ভ্যাকসিন কীভাবে রাখবেন, ঠান্ডা অবস্থা রাখতে হবে, ফ্রিজে রাখতে হবে, ছোট ছোট ফাইল কিনুন, সেখানে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এরপরে যেটা হচ্ছে যে আপনি টিকা যখন দেবেন, ভ্যাকসিন করবেন যখন, তখন কিন্তু একটা ছাগলকে দিলেন হয়তো, আবার সেই ছাগলটা ঘুরে এসে আবার আপনার পিছনের লাইনে দাঁড়িয়ে গেল, আবার তাকে আবার ডবল ভ্যাকসিন করলেন, তাহলে কিন্তু তার সুস্থতা। ছেলে বাগান ব্যবসা, ছেলে ওই বাগান ব্যবসা ছেলের মধ্যে ওটা ঠিক করে রকম চলে যায়, মোটামুটি কাজকর্ম করছে দেখছি। বললো যে সকালে বাগানে যায়, এটা এরকম। ওই যে একটুখানি ওই হয়তো পেয়ারা কাগজ পেপারটা উনি একটু খুলে দিলাম, হ্যাঁ একটু পেয়ারা হয়তো গুনে দিলাম, এছাড়া আমার আর কিছু করার নেই। শরীর অসুস্থতা, আমি নিজেতেই হ্যাট হতে পারবো না। ও হ্যাট হলে এগুলো মাথায় পুরো ঝুলে যায়, হার হয়ে যায়। ওরে বাবা, ওই এরকম মুন্ডু উঁচু করে ছাতে যেতে হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যে ছাগলগুলো আমি একটু ছাগল ব্যবসা সম্বন্ধে জানলাম, বেশ ভালো। ছোটোর উপরে আর খাস না, আর খাস না, তুই জল খাস নি, যা ওই জলটা খেয়ে নে, যা যা জলটা খেয়ে নিয়ে যা। আর দেবো না, আর দেবো না, না না এখন না, এখন না, এখন না, এখন না। এখন না, এখন খেতে দেবো না, এখন কাউকে দেওয়া যাবে না, সবই খেয়েছিস, আর বেশি খেলে শরীর খারাপ করবে না, কাউকে দেবো না। দড়ি টানাটানি করে দিচ্ছে। আর এটা বড্ড মারকুট করে জানেন তো, নতুন লোক গেলে খুব মারে। আজ তোমার এখন মারেনি, এইটা তোমার ভাগ্য ভালো। এই এখন তোমার মারেনি, তোমার ভাগ্য ভালো। নতুন কোনো লোক এলে মারবে। এই আর নতুন লোক এসছে, কিরে কিরে, এই শোন এই শোন, এই যা, এই ওর ফটো তুলতে এসেছি বলে ও একদম শান্ত আছে আজকে। হ্যাঁ, নতুন লোক কোনো তেড়ে গিয়ে তাকে মারে।